এদিকে দেশের বিভিন্ন স্থানে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুলডোজার কর্মসূচি চলছে। খুলনার শেখ বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। গেল রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নগরীর শেরে বাংলা রোডের শেখ বাড়ির 3তলা ভবনটি গুড়িয়ে দেয়। কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে আগুন ও এসকেভেটর দিয়ে ভেঙে দেওয়া হয়। গেল রাতে শহরের পিটিআই রোডের বাড়িতে এই ভাঙচুর চালানো হয়। ভোলায় তোফায়েল আহমেদের বাড়িতেও ভাঙচুর চালানো হয়। ছাত্ররা যশোর শহরের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করে। চুয়াডাঙ্গার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় বুলডোজার দিয়ে জেলা আওয়ামী লীগের কার্যালয় ভেঙে দেওয়া হয়।